হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করতেছি সবাই আল্লাহর রহমতে আছো অনেক, অনেক ভালো। তো ভাই আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে দেখতে পারতেছো ২ টা শালিক ছানাকে আমি পেয়েছি। তো গত কয়েকদিন আগে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, মানে তখনই ২ টা শালিক ছানাকে একটা ছেলে আরকি নিয়ে এসেছিল। আসার পর ওকে ফড়িং খাওয়াইছিল। তো সে ভাষাতে আরকি ছানা দুটি রাখে নাই। না রাখিয়া সে বাসায় নিয়ে গেছে। তো আমাকে বলছিল, "ভাই আমি ছানা দুটি বাসাতে রাখবো।" এভাবে আমার সঙ্গে ওর কন্ট্যাক্ট ছিল। কন্ট্যাক্ট করার পর ও বাচ্চা দুটি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে হঠাৎ করে আমি একদিন, মানে মাঝখানে আর আমি খবর রাখি নাই যে আসলে ছানা দুটি কি আসলে ও বাসায় রাখছে না আসলে ও কি করতেছে। তো পরে আমি হঠাৎ করে আমার এক ভাস্তাকে জিজ্ঞেস করলাম যে, "বাবু, ওর যে ২ টা ছানা যে পারলো সে ছানা দুটা কোথায়?" তখন বলল যে, "আঙ্কেল, ছানা দুটা তো ও আ খাঁচার মধ্যে বন্দি করে রাখছে।" হ্যাঁ? তো তারপর আমি চিন্তা করলাম যে ও না আমাকে বলল যে ওদের মায়ের কাছে রাখি আসবে। তো পরে আমি ভাবলাম যে হয়তো আমাকে মিথ্যা কথা বলছে। মিথ্যা কথা বলছে। তো পরে আমি হঠাৎ করে ওকে আমি ফোন দেই। ফোন দেওয়ার পরে ওকে বলতেছিলাম যে, "তুমি কোথায়?" তো বলতেছে যে, "আমি আছি একটু বাজারের এইদিকে।" তো বললাম, "আচ্ছা ঠিক আছে, তুমি একটু আসো তো, তোমার সঙ্গে আমার কথা আছে।" হ্যাঁ? তো ও বুঝতে পারে নাই যে ওকে আমি পাখির জন্য আরকি ধরবো। হ্যাঁ? তো পরে হঠাৎ ও আসলো। আসার পর আ আ আমি ওকে জিজ্ঞেস করলাম যে, "ভাই, তুমি যে গত ২ দিন আগে যে বাচ্চা ২ টা তোমাকে দেওয়া হয়েছিল, মানে দেখলাম তুমি বললা যে রাখি আসবা ইয়াতে।" তো ও বলতেছে যে, "না, আমি রাখি আসি নাই। আমি বাচ্চা দুটো পালবো। আমার অনেক ভালো লাগে। পোষ মানাবো।" হ্যাঁ? তো আমি বললাম, "ঠিক আছে, সমস্যা নেই। তুমি পালো। আর তোমাকে আমি ওই সময় বলছিলাম যে তুমি ওদের মায়ের কাছে রাখি আসো। ওর মা কান্নাকাটি করে কিংবা বাচ্চা দুটো অসহায় হয়ে যাবে। ওর মা তো অনেক কান্নাকাটি করবে।" তো ও বলতেছে যে, "না, আমি বাচ্চা দুটা নিয়ে আসছি যে আমি ওকে পালবো, ওকে আমি শিকার করবো, ও কথা বলবে।" হ্যাঁ? এভাবে আমাকে বলল। হ্যাঁ? তো আমি ওকে অনেক বুঝাইলাম। অনেকক্ষণ ওকেও চেষ্টা করলাম যে, "তুমি এগুলা ঠিক না। তোমার মা আছে, বাবা আছে। যদি তোমার মা-বাবাকে কাছ থেকে যদি তোমাকে কেউ নিয়ে যায়, তখন তুমি কি করবা?" তখন ও বলতেছে যে, "তো আমার একটু খারাপ লাগবেই।" তো আমি বললাম যে, "সেম এইরকম ছানাগুলো তুমি নিয়ে আসছো। তো ওর বাবা-মা কান্না করতিছে। তো ওর তো খারাপ লাগে।" তখন বলতেছে, "হ্যাঁ, ঠিক আছে। কিন্তু তারপরেও আমি বাচ্চাগুলো পালবো।" তো দেখেন, আগে তো একটা মানে আ ইয়ের মধ্যে ছিল, সাদা একটা বক্সের ভিতরে ছিল। তো এখন এ এই যে পাখির খাঁচাটা এটা বানাইছে। হ্যাঁ? এই ২ দিনে পাখির খাঁচাটা বানাইছে। বানার পরে এ এটাকে আরকি মানে এর ভিতরে রাখে। হ্যাঁ? কত সুন্দর ছানা দুটো দেখেন। আর আমি ওকে অনেকবার রিকোয়েস্ট করছি, "ভাই, এখন কথা যদি না শুনে তো এখন তো করার কিছু নেই।" আমি তো অনেকবার রিকোয়েস্ট করছি যে, "তুমি রাখি আসো।" তো ও রাখতে চাইতেছে না। ও বলতেছে, "আমি পালবো।" তো আপনাদের মতামত কেমন? কমেন্টস করে অবশ্যই এটা এটা জানাবেন যে ছানা দুটোকে ওর মায়ের বাসায় রেখে আসা ভালো হবে, না যে ছেলেটি ও বাসা থেকে নিয়ে আসছে ওর কাছে থাকবে? আপনারা এই জিনিসটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ? কিন্তু আমি অনেকবার রিকোয়েস্ট করছি যে ছানা দুটো ওখানে রেখে আসার জন্য। তো ছানা দুটো নষ্ট করে ফেলাবে আমি জানি। ওর বাচ্চা দুটো টিকাতে পারবে না। কারণ মায়ের ভালোবাসা আর অন্য কাউরে ভালোবাসা। তো আল্লাহ হাফেজ গাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওটি সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।